আজকে তৈরি করব বুট ভুনার রেসিপি। এই বুটগুলো খেতে কার না পছন্দ, রোজার ভিতরে বা এমনি মুড়ির সাথে মেখে খেতে সবাই পছন্দ করে। তাহলে চলুন আজকে বানিয়ে ফেলি বুট ভুনা। কড়াইটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কুচনো কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে ভেজে নেব। ভালো করে ছোট চামচের 1 চামচ জিরা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এবার আমি ভালোভাবে নেড়ে জিরাটাও পেঁয়াজের সাথে ভেজে নেব। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এটা পরিমাণ মতো আপনারা দেবেন। এখানে নিয়েছি সামান্য আদা, রসুন, জিরা এবং শুকনো লঙ্কা একসাথে ব্লেন্ড করা। এবার আমি এটা দিয়ে দিলাম। এটা ভালোভাবে তেলে ভেজে নিতে হবে যেন মশলাটার গন্ধ না লাগে। এবার আমি পরিমাণ মতো পানি দেব মশলাটা কষিয়ে নেওয়ার জন্য, যেন মশলার থেকে কোনো গন্ধ না বের হয়ে আসে। খাওয়ার সময় আদা রসুনের গন্ধ লাগলে বুটটা খেতে ভালো লাগবে না। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। দেখুন আমার মশলাটা কষানো শেষ। মশলাটাতে যখন দেখবেন এভাবে তেল উঠে আসবে তখন মনে করবেন মশলাটা আমার কষানো শেষ। বুটটা দিয়ে দেব। এর সাথে আমি ছোট একটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে এভাবে টিপে ভেঙে নিয়েছি। এটাও আমি এর সাথে দিব যেন এটা আঠালো আঠালো একটা ভাব আসে। এটা অপশনাল, আপনি ইচ্ছা করলে দিতে পারবেন, ইচ্ছা না হলে না। আলুটা যে দিতেই হবে এমন কোনো কথা নেই। এইভাবে আমি সামান্য তেলে আলুটাও আর বুটটাও ভেজে নিলাম। এবার আমি পানি দেব যেন মশলাগুলো সামান্য বুটের ভিতরে কষানোর সময় চলে যায়। এইভাবে আপনারা পানি ব্যবহার করলে মশলার যে ফ্লেভারটা এটা বুটের ভিতর চলে যাবে। তাহলে আমরা এটা কষানোর জন্য দিয়ে দিলাম। তুলে একবার আমি এভাবে নেড়ে চেড়ে দিব।
আমার যতক্ষণ পানিটা না শুকিয়ে যাবে ততক্ষণ আমি ঢাকনাটা দিয়ে রাখবো। ঢাকটা তুলে ফেলে দেবো। এবার সামান্য আমি ধনে গুঁড়া দিলাম, জিরা গুঁড়া সামান্য ফ্লেভারের জন্য, ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার দেব আমি গরম মশলার গুঁড়ো। এই স্পেশাল গরম মশলার গুঁড়ো বাড়িতে তৈরি করা। এখানে সব ধরনের গরম মশলা দিয়ে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এটা আমি 1 চামচের একটু বেশি দিলাম। এটা দেওয়ার পরে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব, যেন গরম মশলার গুঁড়ো ভালোভাবে মেখে যায়। এভাবে আপনারা সুন্দর করে ভেজে নেবেন। এটা মুড়ির সাথে আপনারা ইফতারেও খেতে পারেন, অন্য সময় বৃষ্টির দিনে মুড়ির সাথেও খেতে পারেন বা খালি মুখেও খেতে পারেন। এভাবে একবার আপনারা বুট তৈরি করে দেখবেন, আপনাদের বুট খেতে খুব সুন্দর লাগবে। এই ছিল আজকে আমার রেসিপি, বুট ভুনা। তাহলে আমি এখন এটা ঢেলে নেব। আমি বুটটা ঢেলে নিচ্ছি পাত্রে। তাহলে একবার আপনারা এভাবে বুট ভুনা করে খেয়ে দেখবেন, এটা মজাই আলাদা। এই ছিল আজকে আমার বুট ভুনার রেসিপি।